সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ইউটিউব চ্যানেল কৃষি কাননের পক্ষ থেকে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন ভিডিও করা হয়ে ওঠে না, তো আজকে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি লেবু, এটা চায়না সিডলেস লেবু। দেখুন, অত্যন্ত চমৎকারভাবে লেবুগুলো ধরে আছে এবং এই গাছে প্রায় 2 ডজনের মতো লেবু ছিল। তার মধ্যে কিছু ছেঁড়া হয়েছে, এখনও বেশ আছে এবং দেখতে অত্যন্ত সুন্দর। আর তার উপরে বৃষ্টি পড়ে এর সতেজতা আরও বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টিগুলো এরকমভাবে বৃষ্টির ফোঁটাগুলো গাছের ডগায় ডগায় লেগে গেছে, অত্যন্ত সুন্দর চমৎকার। তার উপরে এই লেবুগুলোর যেটা বৈশিষ্ট্য সেটা হলো সিডলেস লেবু এবং একটু গাছে প্রচুর ধরে এবং গাছটাও আমার অত্যন্ত সতেজ। দেখতে পাচ্ছেন একটি 10-12 ইঞ্চির টবে আমি এটাকে রোপণ করেছি ছাদে এবং আবার দেখেন এই ছোটোগুলো আসতেছে এবং বেশ আসছে। একটু খরায় একটু সমস্যা হয়েছে, মাঝখানে যে প্রচণ্ড রোদ গেল বৃষ্টিহীন, তার জন্য গাছের একটু খারাপ অবস্থা ছিল, কিন্তু আবার সে অবস্থা কাটিয়ে উঠেছে। এখন তো বর্ষা মৌসুম, প্রচুর বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো লেবু চাষ অত্যন্ত সহজ একটি পদ্ধতি। ভালো জাত নির্বাচন করতে পারলে যে আমার মনে হয় যে আমরা বাড়িতে যে আমাদের লেবুর যে চাহিদাটা এটা আমরা অনায়াসেই পূরণ করতে পারি এবং নিজের হাতে লাগানো গাছের লেবু খেতেও অনেক ভালো লাগে। তাছাড়া এই লেবুটি আসলেই খেতে অনেক সুস্বাদু, খুব সুন্দর সেন্ট আছে এর, যার জন্য এটি এই সময়ে বেশ সমাদৃত। এবং লেবু চাষ অত্যন্ত সহজ একটি চাষ পদ্ধতি, এর জন্য তেমন বেশি কিছু সার দিতে হয় না, কিন্তু গাছে একটু পোকামাকড়ের জন্য একটু সমস্যা হয়, সেগুলো কীটনাশক প্রয়োগ করলেই হয়ে যায়। আমি সাধারণত পচা গোবর সার ব্যবহার করি, এছাড়া কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা ওই বিভিন্ন রাসায়নিক কিছু সার, অল্প কিছু রাসায়নিক সার ব্যবহার করি। এই দেখতে পাচ্ছেন আপনারা। আর লেবু চাষের জন্য আরেকটি সবচেয়ে ভালো একটা বিষয় আছে, গ্রামীণভাবে এটা অত্যন্ত প্রচলিত, সেটি হলো মাছের যে মাছ ধোয়া যে পানিটা, এই দেখুন, মাছ ধোয়া পানিটা লেবুর গাছে দিলে ফলনও ভালো হয় এবং আপনার গাছও অনেক সতেজ হয়, দেখতে ভালো লাগে। আমি এটা নিয়মিত দিয়ে থাকি। আশা করছি ভবিষ্যতে লেবুর আরও বেশি ফলন নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।